মাত্র 500 টাকায় মটন, চিংড়ি, ভেটকি, চিকেন দিয়ে 7 কোর্স মিল, তাও আবার নাকি শেয়ারেবল বাই 2। সল্টলেকের এই ফেমাস ফাইন ডাইনিং রেস্টুরেন্টে চলছে 7 কোর্স ডাবল ডিলাইট অফার, উইচ ইউ গাইস জাস্ট ক্যানট মিস। এদের এই স্পেশালি কিউরেটেড মেনু থেকে স্টার্টিংয়ে পেয়ে যাবে তোমাদের চয়েস অফ 2 বেভারেজেস। We took this refreshing summer special watermelon and orange mojito to beat the summer heat. Starters এ প্রচুর অপশনস থেকে we tried this delicious crispy kurkure fried fish and juicy chicken tikka. তারপর মেন কোর্সেও থাকছে রাইস বা ব্রেডের সাথে তোমাদের চয়েস অফ এনি ওয়ান সাইড ডিশ। আমরা নিয়েছিলাম গরম গরম পিস পোলাওয়ের সাথে ঝালঝাল এই মাটন কষা। টেস্টও ছিল দারুণ আর দুজনের জন্য এনাফ। Lastly, we enjoyed this rich and heavenly choco walnut brownie, just perfect to end the meal. Offer is running till 31st May, so hurry up. This is none other than Soulful and Beyond for you guys.